হ্যালো গাইস, ওয়েলকাম টু বাইক রাইডার ভিডিও। আমি নাবিল কায়সার আপনাদের সাথে আছি। সো আজকে আমি ওয়াটার বাইক রাইড করবো অ্যান্ড স্ট্যান্ড করে দেখাবো। এটা হচ্ছে কাট অফ সুইচ, এটা হচ্ছে সেলস, এটা হচ্ছে গিয়ার। লেটস গো। Hey, what's up ভালোবাসার মানুষগুলা, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। আজকে আমরা ওয়াটার বাইক রাইড করবো, স্টান্ট করবো অ্যান্ড দুর্দান্ত কিছু শট নিব। ভিডিওর শেষে থাকছে দুর্দান্ত কিছু স্টান্ট, যা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। এখনও যারা বাইক রাইডার ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সব আপডেট পেতে থাকুন। আজকে আমরা চলে আসছি ঢাকার মোহাম্মদপুরের বসিলা এলাকায় বুড়িগঙ্গা নদীতে। আজকের ভিডিওর পুরোটা জুড়ে আমার সঙ্গে থাকবে মামা জুবাইর খান, ইনোসেন্ট একটা পোলা। তো এখন এই ওয়াটার বাইক সম্পর্কে কিছু কথা বলতে চাই। এই বোটটি হচ্ছে ইয়ামা ওয়াটার স্কুটার VX5 মডেলের, যা আমাদের বহরে যুক্ত হয় আই থিঙ্ক 2016 সালে। বোটটিতে কোনো ধরনের প্রপেলার নাই, যা চলে হচ্ছে এয়ার প্রেশারের মাধ্যমে। বোটটির গতি হচ্ছে 45 নটিক্যাল মাইল পার আওয়ার। প্রতি ঘন্টায় বোটটির জ্বালানির প্রয়োজন হয় 30 লিটার অকটেন। বোটটির প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় 15 লক্ষ টাকার উপরে। অনেক কথা হলো, এখন আমরা চলে যাব স্টান্ট দেখাতে। সো সঙ্গেই থাকুন।